তুমি একটিবার দেখা দাও না, তুমি একটিবার দেখা দাও না। এই রাত শুনতে শুনতে আমার অন্তর ফেটে যাচ্ছে কেন? এই রাতে আছে কত মায়া, কত মমতা, কত ভালোবাসা। তুমি একটুবার দেখা দাও না, তুমি একটুবার দেখা দাও না। তুই কোথায় লুকিয়ে আছিস? দেখা দাও, আমার কাছে ছুটে আয় না বাবা। দেখা মাতা আর একটু পরিশুর হবে তোমার পুত্রদের সঙ্গে আমার মহারণ। এমন সময় তুমি কেন এসেছো মাতা? অর্জুন জননী কুন্তি পুত্র না পুত্র, তুই বারবার আমাকে অর্জুন জানি বলে ভর্সনা করিস না পুত্র। মাতা অর্জুন জননীকে অর্জুন জানি বলবো না, পাণ্ডব জননী বলবো না, তুই কি বলবো মাতা? পুত্র তুই কি জানিস বাবা, কে তোকে জন্ম দিয়েছি? কে তোর গর্ভধারিণী মা? মা মা তুই কি কথা শোনাবি? আমি তো জানি অধিরথ মোর পিতা, মাতা মোর রাধে। আমি এটাও জানি মাতা, কোন ভাগনি মাতা আমাকে জন্ম দেওয়ার বোর, কোন ভাগনি মাতা আমাকে জন্ম দেওয়ার বোর এই নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। তুমি কি বলতে পারবে কে আমার জন্মধাত্রী মা, কে আমার সেই ভাতৃ মা, কে আমার গর্ভধারিণী মা? আমি জানি বাবা কে তুমি জন্ম দিয়েছ। তাহলে কেন কেন নিরবের এই সমাধান বলে দাও না, বলে দাও না, শীঘ্র করে বলে দাও না কে আমার জন্মধাত্রী মা। ওরে পুত্র শোন, যার জন্য তুই পৃথিবীতে এসেছিস পুত্র, যার জন্য তুই সূর্যের আলো দেখেছিস পুত্র, যে তোকে জন্ম দিয়েছে সে হলো এই অর্জুন জননী কুন্তি। এই কথা থেকে বিশ্বাস করতে পারছি না বাবু। পুত্র আমার, তুই আমার পুত্র, তুই আমার প্রথম সন্তান, আমি তোকে জন্ম দিয়েছি, তুই বিশ্বাস কর বাবা। মা সবার জন্মধাত্রী মা, এতদিন পর আমার জন্মধাত্রী মা, মা বাবু মা। এই তোমারই করুণা সেই পৃথিবীতে এই পৃথিবীতে একবার বন্যা পুত্র, একবার বন্যা, একবার আমাকে মা মা বলে ডাকে না।
আইরে সোনা আমার বুকেতে না যেও না দূরে আইরে সোনা আমার বুকেতে না যেও না দূরে তার খুশিতে আমি খুশি তার হাসিতে আমি হাসি তোকে আমরা ভালোবাসি তোকে আমরা ভালোবাসি আইলে সোনা আমার বুকেতে না যেও না উঠলো মায়ের ফুল আমার মায়ের ফুল মা আমি তবে একটা কথা বলবো মা কেন তুমি আমাকে তোমার স্নেহ থেকে বঞ্চিত করেছো মা কেন তুমি আমাকে তোমার ভালোবাসা থেকে আমার বন্ধ ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছো পুত্র আমি যখন থেকে জন্ম নিয়েছিলাম পুত্র আমি তোকে যখন জন্ম দিয়েছিলাম তখন আমি কুমারী এই যোগে বাবা আমার গলা তুলে
এই ধন্য ধন্য মায়ের এ মাতা কেন অন্তিম কালে কেন অন্তিম কালে দিলে গর পুত্র সত্যি সত্যি কুমারী অবস্থায় জন্ম দিয়েছিল নদী লোক লজ্জার কারণে বাধ্য হয়ে আমি তুমি নদীর জলে ভাসিয়ে দিয়েছিল পুত্র নদীর জলে ভাসিয়ে মা তবে আজ তুমি কেন এসেছো ওরে পুত্র তুই ফিরে চল বাবা তুই পাণ্ডব শিবিরে ফিরে চল পাণ্ডব শিবিরে রয়েছে তোর পঞ্চ ভ্রাতা তাদের সঙ্গে মিলিত বিজ্ঞানের রাজ্য অধিকার তুই হবি হস্তিনাপুরের যুবরাজ যুবরাজ মাতা সে কথা তুমি বলতে পারলো না যে চিরকাল মাতৃস্নেহ পেল না যে চিরকাল ভাতৃ ভালোবাসা পেল না সে হবে যুবরাজ না মাতা না আমি যার যাবো না আমি যার যাবো না তুমি চলে যাও তুমি চলে যাও তুমি চলে যাও এই বাজে বড় ধরে এই বাজে বড়ই মায়বীরা এই সংসারে কেহ নাই রে মা যাবার সময় একটা কথা বলছি মা সর্বত্রে তোমায় পঞ্চপুত্রের জন্মে বলে জানে তুমি পঞ্চপুত্রের জন্মে থাকবো আমি অথবা অর্জুন দুজনের মধ্যে একজন বেঁচে থাকবো মা তুই আমি অর্জুনকে মারবো না ওই অর্জুনের হাতে মরবো তুমি চলে যাও করিতে হইবে বিদায় পুত্র বিদায় এ মানা হইবে বিদায় না হইবে